सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ AI पावर्ड पर्सनल म्यूजिक टीचर फ्रॉम सारेगामा। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া, ছুঁলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুঁকোর জলার ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে ১০০ খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জানিস নাকি ধর্ম সে যে বর্ম সমসহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে জাত জাহান্নামে, রইবে মানুষ নাই পরোয়া। দিন কানা সব দেখতে পাসনে, দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাঁতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য তেজি নীলি বাতি, তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিজাতের জুতো ধোয়া। মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি, মনুর পায়ে নোয়াশির। ওরে মূর্খ ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়, তোরা চিনলি নেতা চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বওয়া। সকল জাতি সৃষ্টি যে তাঁর, এ বিশ্ব মায়ের বিশ্বঘর, মায়ের ছেলে সবাই সমান, তাঁর কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তাঁর ঘৃণা করে, স্রষ্টায় পুজিস জীবন ভরে, ভস্মে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলের তাঁর লাগলে ছোঁয়া? অসুচি হন জগন্নাথ, নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া। ভগবানের ফৌজদারি কোর্ট, নাই সেখানে জাত বিচার, তোর পইতে টিকি টুপি টোপর সব সেথা ভাই একাক্কার। জাত শেষিকে তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে, তারপর বামুন চাঁড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা, বাবা এই পাপে আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন, নাইকো বস্ত্র, নাইকো সম্মান, নাইকো অস্ত্র, এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, আমার এই মনে আধার কোণে কোণে রঙে রঙে রঙ সাজালো। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, আমার এই মনের আধার কোণে কোণে রঙে রঙে রঙ সাজালো। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো। বনে বনে কোয়েল দোয়েল বন্ধ সে আজ, বহেলা বন্ধ বাতাস বন্ধ বিহীন বন্ধ সে আজ, বনে বনে কোয়েল দোয়েল বন্ধ সে আজ। মনে পড়ে না জীবনের সজল সজল উজল উথল নদী, সে কখন কি কারণ শুকায় গেল। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, আমার এই মনের আধার কোণে কোণে রঙে রঙে রঙ সাজালো। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো।
প্রচণ্ড বেদনা থেকে সৃষ্টি হয়েছে লিপিকার বহু কবিতার। 17 বছর, প্রথম শোক, সন্ধ্যা ও প্রভাত। পুষ্পাঞ্জলিতে যা ছিল ভ্রূণাকারে তাই মূর্ত হয় লিপিকায়। অযাচিত প্রীতি স্নেহ সান্ত্বনার পুরো 17 বছর অভিষিক্ত ছিল যার কল্যাণ হস্তে, তার স্মরণেই লিপিকার এই রচনা। আমাকে চিনতে পারো না? মনে পড়ছে, কিন্তু নাম করতে পারছি না। আমি তোমার সেই অনেক কালের, সেই 25 বছরের শোক। সেদিন তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি, আজ যে দেখি আশ্বিনের সোনার প্রতিমা। সেদিনকার সব চোখের জলে কি হারিয়ে ফেলেছ? না, না তো। আমার সেই 25 বছরের যৌবনকে কি আজও তোমার কাছে রেখে দিয়েছ? এই দেখো না আমার গলার হার, সেদিনের বসন্তের মালার একটি পাপড়িও খসেনি। আমার আর তো সব জীর্ণ হয়ে গেল, কিন্তু তোমার গলায় আমার সেই 25 বছরের যৌবন আজও তো ম্লান হয়নি। মনে আছে সেদিন বলেছিলে তুমি সান্ত্বনা চাও না, শোককেই চাও। বলেছিলেন, কিন্তু তারপরে অনেক দিন হয়ে গেল। তারপরে কখন ভুলে গেলেন। যে অন্তর্যামীর পর তিনি তো ভোলেননি। আমি সেই অবধি ছায়াতলে গোপনে বসে আছি, আমাকে বরণ করে নাও। এ কি তোমার অপরূপ মূর্তি! যা ছিল শোক আজ তাই হয়েছে শান্তি। রবীন্দ্রনাথ তাঁর সারা জীবনে কখনো ভোলেননি নতুন বৌঠানকে। গল্পে, গানে, কবিতায় বারে বারে ফিরে এসেছেন কাদম্বরী দেবী। নষ্টনীর গল্পে যেমন তার ছায়া পড়ে, তেমনি বীথিকার কবিতাতেও। নষ্টনীর গল্পে চারু অমলের কথোপকথনে নতুন বৌঠানের স্মৃতি আচ্ছন্ন। এসো বৌঠান, ওই আমড়া গাছের ছায়ায় বসি। রোদের উৎপাত নেই। উৎপাত কি কেবল রোদের? ওই বারান্দার দিকে একবার তাকাও। মন্দাকিনীটা কি করছে ওখানে দাঁড়িয়ে? কি আবার নজর রাখছে আড়াল থেকে? ওই তো ওর কাজ। বসো, ওটাকে হটাচ্ছি, বার করছি গোয়েন্দাগিরি। মাথা খাও ঠাকুরপো, ছেলে মানুষই করো না। আহা, তুমি দেখোই না মজাটা। আমরা পাকা আমরা কুড়োতে এসেছি। খাবে নাকি দুটো মন্দাকিনী? দেব ছাল ছাড়িয়ে নুন ঝাল মাখিয়ে। ও মা, ও যে সত্যি সত্যি পালালো। পাকা আমরার কষ্টটা আর সইতে পারল না, ছাল ছাড়িয়ে তার উপর নুন ঝাল। তোমারও যত বাড়াবাড়ি। একটা মিটিং সারতে যদি নিত্য বাগানে বসতে হয়, কার না মনে সন্দেহ জাগে? বারে, বাগান তৈরি করবার মিটিং তো বাগানে বসেই ছাড়তে হবে। নাও এবার ম্যাপটা বার করো দেখি। এই এক টুকরো কাগজে কি তোমার জগৎজোড়া কল্পনার ঠাঁই হবে বৌঠান? নিত্য একটি করে নতুন বায়না যোগ হচ্ছে। টাকার যোগানটা কোত্থেকে হবে একবার ভেবেছ? আজ কিন্তু তুমি বেসুরো গাইছো। বাগান আমার মনের মতো করে সাজিয়ে দিতে হবে, এই বলে দিলুম। তবে বৌঠান, তুমি দাদার কাছে বাগানের কথাটা পারো, তিনি নিশ্চয়ই টাকা দেবেন। না, তাকে বললে মজা কি হলো? আমরা দুজনে বাগান তৈরি করে তুলব। তিনি তো সাহেব বাড়িতে ফরমাস দিয়ে ইডেন গার্ডেন বানিয়ে দিতে পারেন। তাহলে আমাদের প্ল্যানের কি হবে? আমাদের প্ল্যান মতো যদি বাগান তৈরি হয়, তবে তোমাকেও কিন্তু সেকালের রাজকন্যার মতো নিজের হাতে গাছে জল দিতে হবে। হ্যাঁ, আর তুমি নবাবের মতো গোলাপ বাগে চড়ে বেড়াবে নাকি? গাই বাছুর চড়ে বেড়ায় জানতুম,
তুমি আমাকে তেমন দলে ফেললে নাকি? তাহলে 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 ওই পশ্চিমের কোণে তোমার হরিণের বাচ্চার কুঁড়ের পাশে আমার একটা ঠাঁই করে দিও। বালাই ষাট, তোমার ঠাই কুড়ের পাশে হতে যাবে কেন ঠাকুরপো? তোমার ঠাই কোথায় সে কেবল আমি জানি। কোথায় বলো? আমি বলবো কেন, তুমি খুঁজে দেখো। পাগল, বিশল্যকরণী খুঁজে পায়নি বলে হনুমানকে আস্ত গন্ধমাদনটাই ঘাড়ে বইতে হয়েছিল। তোমার মনের কথা খুঁজতে হলে তো তোমাকেই ঘাড়ে করে বইতে হবে বৌঠান। খুব যে পরিপক্ক হয়েছে দেখছি, এখনো কলেজে চৌকার ডিঙৌনি মনে রেখো। জানি তো, এখনো দেবী সরস্বতীর শাসনভুক্ত। তাই তো ঠিক করেছি বাগানে একটা ঝিল থাকবে, তাতে হাঁস চলবে। আর তাতে নীলপদ্ম দেব। আমার অনেক দিন থেকে নীলপদ্ম দেখবার স্বাদ হয়েছে। সেই সেই ঝিলের ওপর একটা শাঁকও বেঁধে দেওয়া হবে, আর ঘাটে একটা বেশ ছোট ডিঙি থাকবে। ঘাট অবশ্য সাদা মার্বেলের হবে। কি হলো, কানে গেল কথাটা? আবার ম্যাপ নিয়ে পড়লে যে? শুধু কানে ঢোকালেই হবে বৌঠান, রুল কম্পাস ধরে নকশাটা এঁকে ফেলতে হবে না। এই নিয়ে তো 20-25 খানা ম্যাপ এঁকে ফেললে। কি করা যাবে, তোমার সংকল্পগুলো তো 2-4-এ থেমে নেই। জানো ঠাকুরপো, বাগানটা তৈরি হয়ে গেলে তোমার দাদাকে নেমন্তন্ন করে একেবারে তাক লাগিয়ে দেব। হ্যাঁ, দাদা ভাববেন আলাদিনের প্রদীপ ঘষে দৈত্যকে হুকুম দিয়ে ইন্দ্রপ্রস্থের আস্ত বাগানটাকেই তুলে আনা হয়েছে। ঠাট্টা করছো? করবো না? এস্টিমেটটা কি দাঁড়াবে একবারও ভেবেছো? আমি বলি কি বৌঠান, ওই ওই ঝিলটা বাদ দেওয়া যায়। না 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 না, ঝিল কিছুতেই বাদ দেওয়া যাবে না। ওতে আমার নীলপদ্ম থাকবে। তাহলে তোমার হরিণের ঘরে টালির ছাদ নাই বা দিলে, মানে ওটা অমনি একটা সাদাসিধে খোড়ো চাল করলেই তো হয়। তাহলে আমার আর ও ঘরের দরকার নেই, ও থাক। যা, বাগানের হাওয়াটাই গেল বন্ধ হয়ে। মানে? এই যে তুমি রাগ করলে, বাতাস মরে গেল। আহা, আদিক্ষেতা। বেশ, তাহলে মরিশাস থেকে লবঙ্গ, কর্নাট থেকে চন্দন, সিংহলের থেকে দারুচিনি চারা আনবার যে প্রস্তাব রেখেছিলে, সেগুলো বাদ দাও। তাহলে আর আমার বাগানে কাজ নেই? কাজ নেই বললেই হবে? আমি শাবল কোদাল অমনি আনালুম। কোথায় ঝিল হবে, কোথায় হরিণের ঘর হবে, কোথায় পাথরের ঘাট হবে, সেখানে চিহ্ন কাটতে হবে না? এসো এসো আমার সঙ্গে। এই যে এই জায়গা থেকে ঝিলের শুরু। অমল, তুমি যদি লিখতে পারতে তাহলে বেশ হতো। কেন বেশ হতো? তাহলে আমাদের এই বাগানের বর্ণনা করে তোমাকে দিয়ে একটা গল্প লেখাতুম। এই ঝিল, এই হরিণের ঘর, এই আমড়াতলা সমস্তই তাতে থাকতো। আমরা দুজনে ছাড়া কেউ বুঝতে পারতো না। বেশ মজা হতো। অমল, তুমি একবার লেখবার চেষ্টা করে দেখো না, নিশ্চয়ই তুমি পারবে। আচ্ছা, যদি লিখতে পারি তো কি দেবে আমাকে? তুমি কি চাও বলো? আমার আমার মশারির চালে আমি নিজে লতা এঁকে দেব, সেইটা তোমাকে আগাগোড়া রেশম দিয়ে কাজ করে দিতে হবে। আচ্ছা বেশ, আমি মশারির চাল তৈরি করে দেব, তুমি লেখো। তুমি মনে করো আমি লিখতে পারি নে? ও, তবে তুমি নিশ্চয়ই কিছু লিখেছো, আমাকে দেখাও। আজ থাকবো উঠান। না না, আজই তোমাকে দেখাতে হবে। মাথা খাও, যাও তোমার লেখা নিয়ে এসো। উফ, পাওনা আদায় করতে মেয়েদের মাথাটাই যথেষ্ট, শুধু দিব্যি গেলে দিলেই হলো। শোনো তবে। ও মা, সঙ্গেই রয়েছে দেখছি, পড়ো। হে আমার শুভ্র খাতা, আমার কল্পনা এখনো তোমাকে স্পর্শ করে নাই। সূতিকা গৃহে ভাগ্যপুরুষ প্রবেশ করিবার পূর্বে শিশুর ললাটপট্টের ন্যায় তুমি নির্মল, তুমি রহস্যময়। যেদিন তোমার শেষ পৃষ্ঠায় শেষ ছত্রে উপসংহার লিখিয়া দিব, সেদিন আজ কোথায়? তোমার এই শুভ্র শিশুপত্রগুলি সেই চিরদিনের জন্য মসি চিহ্নিত সমাপ্তির কথা আজ স্বপ্নেও কল্পনা করিতেছে না। কেমন হলো বৌঠান? হয়েছে কিছু? তুমি আবার লিখতে পারো না?
শুধু পাখি ডেকে চলেছে যে। তুমিও বলো কিছু। কি বলবো? গাছতলায় বসে সাহিত্যের মাদক রস প্রথম পান করলুম। সাকিও নবীনা, রসনাও নবীন। অপরাহ্নের আলো দীর্ঘ ছায়াপাতে কেমন রহস্য ছাইয়েছে দেখছো না? ব্রাভো, ওয়ান্ডারফুল। তোমাকে বোঝা আমার দাদাটির কম্য নয়। অমল, গোটা কতক আমরা পেরে নিয়ে যেতে হবে, নইলে মন্দাকে কি হিসেব দেবে? రమయ్యా వస్తావయ్యా రమయ్యా వస్తావయ్యా రమయ్యా వస్తావయ్యా రమయ్యా వస్తావయ్యా নিয়ে যাও আমার হিয়া নিয়ে যাও আমার হিয়া ও রমৈয়া বস্তাবৈয়া রমৈয়া বস্তাবৈয়া রমৈয়া বস্তাবৈয়া রমৈয়া বস্তাবৈয়া নিয়ে যাও আমার হিয়া নিয়ে যাও আমার হিয়া ও রমৈয়া বস্তাবৈয়া রমৈয়া বস্তাবৈয়া নয়নে মোর রাঙা প্রেমেরই ঘোর তবু তোমার চোখে নেই প্রেমের ছায়া তবু তোমার চোখে নেই প্রেমের ছায়া কোথায় যাব আর কাকে পাবো আমি দেখবো কত মিছে স্বপ্ন মায়া আমি দেখবো কত মিছে স্বপ্ন মায়া জানি না তুমি কবে জীবনে আমার হবে জানি না তুমি কবে জীবনে আমার হবে হব এক প্রিয় প্রিয়া হব এক প্রিয় প্রিয়া ও রমৈয়া বস্তাবৈয়া রমৈয়া বস্তাবৈয়া আমার এমন তাই যখন তখন শুধু ভালোবাসি বাসি করে চলে শুধু ভালোবাসি বাসি করে চলে জানো নাকি তুমি বোঝো নাকি এই ভালোবাসা গো কাকে বলে এই ভালোবাসা গো কাকে বলে কিছু আর পাই বা না পাই আমি যে খুঁজে বেড়াই কিছু আর পাই বা না পাই আমি যে খুঁজে বেড়াই শুধু এক মরমিয়া শুধু এক মরমিয়া ও রমৈয়া বস্তাবৈয়া রমৈয়া বস্তাবৈয়া
তুমি আর পথিক আমি, তবে চলতে বাধা বলো আর কেন দাও, তবে চলতে বাধা বলো আর কেন দাও। থাকো পাশে এই ফাগুন মাসে, যত ইচ্ছে আছে সবই নাও তুলে নাও, যত ইচ্ছে আছে সবই নাও তুলে নাও। এ মনের সবুজ শাখে শুনে যাও শুধুই ডাকে, এ মনের সবুজ শাখে শুনে যাও শুধুই ডাকে, ডাকে যে প্রেমের টিয়া, ডাকে যে প্রেমের টিয়া। ও রমैया वस्तावैया, रमैया वस्तावैया, रमैया वस्तावैया, रमैया वस्तावैया। নিয়ে যাও আমার হিয়া, নিয়ে যাও আমার হিয়া। ओ रमैया वस्तावैया, रमैया वस्तावैया, ও रमैया वस्तावैया, रमैया वस्तावैया। নিয়ে যাও আমার হিয়া, নিয়ে যাও আমার হিয়া। रमैया वस्तावैया, रमैया वस्तावैया, रमैया वस्तावैया, रमैया वस्तावैया। শোনো, এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। শোনো, এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। দেখো চারিদিকে কত যে ফুল চেয়ে আছে, তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছ আমায়। তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছ আমায়। খুলে দাও মনের দ্বার, আমি এসেছি কাছে তোমার। হো হো হো, শোনো, এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। দেখো চারিদিকে কত যে ফুল চেয়ে আছে, তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছ আমায়। তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছ আমায়। খুলে দাও মনের দ্বার, আমি এসেছি কাছে তোমার। হো হো হো, তারা তারা রা রা, তারা রা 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 বাবা। শোনো, তুমি না এলে এই সময় চলে যাবে। হো হো হো, শোনো, তুমি না এলে এই সময় চলে যাবে। যত ফুটে আছে ফুল সবিও গো ঝরে যাবে। তারা তোমাকে যে ডাকে হেসে হেসে সারা দাও, তারা তোমাকে যে ডাকে হেসে হেসে সারা দাও। যদি আমায় ভালোবাসো, তবে আমার কাছে আসো। হো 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 হো, তারা তারা রা রা রা, শিবা বাবা বাবু
মনেরই দ্বার আমি এসেছি কাছে তোমার। হো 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 শোনো এই তো সময়, তুমি কাছে বসো আমায় ভালোবাসো। দেখো চারিদিকে কত যে ফুল চেয়ে আছে, তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছ আমায়। তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছ আমায়। খুলে দাও মনেরই দ্বার আমি এসেছি কাছে তোমার। হো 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 তারা তারা রা রা তারা রা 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 বাবা। শোনো তুমি না এলে এই সময় চলে যাবে। হো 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 শোনো তুমি না এলে এই সময় চলে যাবে। যত ফুটে আছে ফুল ছবিও গো ঝরে যাবে। তারা তোমাকে যে ডাকে হেসে হেসে সারা দাও। তারা তোমাকে যে ডাকে হেসে হেসে সারা দাও। যদি আমার ভালোবাসো তবে আমার কাছে আসো। হো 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 তারা তারা রা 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 শিবা বাবা বাবু বুবু বা